वेलकम एवरी वन. टुडे वी आर गोइंग टू डिस्कस अबाउट द गाइगर नटल लॉ एंड गैमोस थ्योरी ऑफ अल्फा डिके. सो कमिंग टू द गाइगर नटल लॉ, एन इम्पॉर्टेंट क्वान्टिटेटिव रिलेशन वॉज ऑब्टेन्ड बिटवीन द रेंज ऑफ अल्फा पार्टिकल्स एंड द डिके कॉन्स्टेंट ऑफ द एमिटिंग न्यूक्लियाई बाई गाइगर एंड नटल in 1911, and that is called the Geiger-Nuttall law. So we have already discussed previously about what is range, and from radioactivity we have studied about the decay constant also. Tahole shei dutor moddhe ekta relation experimentally discover korechilen Geiger and Nuttall, shetake amra that is the famous Geiger-Nuttall law. The relation ta ki, relation ta hocche je log lambda equal to a plus b log r. Lambda at disintegration constant and R is the range. Here A and B are constants. Among different radioactive series color jono, the value of A is different but the value of B is same. So according to this law, lota ki bolche, according to this law, alpha particles emitted by substances having larger lambda or shorter half-lives have longer ranges and vice versa. মানে larger lambda মানে shorter half lives কেন, মানে remember the relation that t half is 0.693 by lambda, the half life is 0.693 by the disintegration constant. So let's again repeat the very important Geiger-Nuttall law. Log lambda is equal to a plus b log r, যেখানে lambda টা হচ্ছে disintegration constant, r টা হচ্ছে range of the alpha particle, a এবং b হচ্ছে কনস্ট্যান্ট, এবং ডিফারেন্ট রেডিও অ্যাক্টিভ সিরিজগুলোর জন্য আমরা একটু পরে আবার প্লটটাও দেখব, তখন আরও ক্লিয়ার হবে. বি এর ভ্যালুটা হচ্ছে সেম কিন্তু ভ্যালু অফ দ্য কনস্ট্যান্ট এ ইজ ডিফারেন্ট. এবং এই লটার মানে ভাষায় বলতে গেলে কি বলছে, যে আলফা পার্টিকলস এমিটেড বাই সাবস্টেন্সেস হ্যাভিং লার্জার ল্যামডা বা শর্টার হাফ লাইফস হ্যাভ লঙ্গার রেঞ্জেস অ্যান্ড ভাইস ভার্সা. So if I do a plot of log r against log lambda against log r, tale ekhan theke equation 1 theke bujhte pachhi that will be a straight line, ebong from the slope of that straight line I will get the value of b. But different radioactive series er jonno bibhinno straight line pabo ebong shei gulo eke oporer sathe parallel hobe, so that as I told the value of b kintu shob gulor khetre ek hobe, but the value of a will be different for the different series. These graphs are often utilized to find the value of lambda and hence the half-life of a radionuclide by evaluating this R experimentally. So from that relation, log lambda equal to a plus b log R, we obtain this. This is the graphical representation of that mathematical equation, the Geiger-Nuttall law. Like line 1 ta hocche uranium series, line 2 is the thorium series, and line 3 is the actinium series. Tinte eke oporer sathe parallel, value of beta eki kintu a value ta different. Acha jehetu amra age theke jani je r proportional to e to the power 3/2, tahole ami ager je equation ta equation 1 log lambda is equal to a plus b log r, I can rewrite that equation in this form. Log lambda is c plus d log e, jekhane c ebong d dutu constant, ebong this is the alternative form of the Geiger-Nuttall law. Jehetu half life t half is ln 2 by lambda mane 0.693 by lambda jeta bollam, so we can as well as express the Geiger-Nuttall law by relating the variation of log t half with log r or log e. সেক্ষেত্রে অবশ্যই আমরা স্ট্রেট লাইন পাবো কিন্তু উইথ নেগেটিভ স্লোপস. তাহলে দিস এম্পিরিক্যাল ইকুয়েশন 1 ওয়াজ পুট অন আ সাউন্ড থিওরিটিক্যাল বেসিস বাই জর্জ গ্যামো, হি ইউজ দিস ইন হিজ কোয়ান্টাম মেকানিক্যাল এক্সপ্লেনেশন অফ দ্য টানেল এফেক্ট, যেটার মধ্যে আমরা এক্ষুনি ঢুকবো. কিন্তু দিস Geiger-Nuttall ল ইজ নট ভেরি এক্স্যাক্ট, এর থেকে আরও অনেক অ্যাকুরেট রিলেশন এর পরে পাওয়া গেছে. ফর এক্সাম্পল দ্য লগ ল্যামডা ভ্যালুস অফ ডিফারেন্ট আইসোটোপস অফ গিভেন এলিমেন্ট মানে জেড কনস্ট্যান্ট যেখানে, অ্যান্ড দ্য রেসিপ্রোকাল অফ ভেলোসিটিস অফ দ্য পার্টিকলস এমিটেড ফ্রম দেয়ার নিউক্লিয়াই, এটা ডিরেক্টলি রিলেটেড, দে রিপ্রেজেন্ট স্ট্রেট লাইন্স ফর ইভেন নিউক্লিয়াস, এবং এই সমস্ত রিলেশনগুলো আমি কোয়ান্টাম মেকানিক্স থেকে পাবো. এবার বিফোর গোয়িং টু গ্যামোস থিওরি আই জাস্ট পজ অ্যান্ড রিক্যাপ ওয়ান্স মোর. তাহলে আমরা কী দেখলাম যে গাইকার এন্ড নাটল ওনারা
এক্সপেরিমেন্টালি ডিসইন্টিগ্রেশন কনস্ট্যান্ট ল্যামডা এবং রেঞ্জ আর এন অফ এন আলফা পার্টিকেলের মধ্যে দে অবটেন দ্য রিলেশন লগ ল্যামডা ইজ ইকুয়াল টু এ প্লাস বি লগ আর, যেখানে এ এবং বি হচ্ছে কনস্ট্যান্টস এবং এই যে ভ্যালু মানে এ অ্যান্ড বি অ্যান্ড কনস্ট্যান্টস অ্যান্ড ফর দ্য ডিফারেন্ট রেডিও অ্যাক্টিভ সিরিজ দিস ভ্যালু অফ বি ইজ সেম বাট ভ্যালু অফ এ ইজ ডিফারেন্ট। সেটা আমরা পরে প্লট করেও দেখলাম যে আমি যদি লগ ল্যামডার সাথে লগ আর প্লট করি আমি অবভিয়াসলি স্ট্রেট লাইন পাবো, যার স্লোপ থেকে আমি বি এর ভ্যালু পাবো এবং স্ট্রেট লাইনগুলো প্যারাল টু ইচ আদার, যাতে বি এর ভ্যালুটা হচ্ছে এক, এর ভ্যালুটা আলাদা। এবার যেহেতু আর ভ্যারিস ইজ ই টু দ্য পাওয়ার 3/2, তাহলে আমি এ রিলেশনশিপের আর অল্টারনেটিভ ফর্ম পেয়ার করতে পারবো, উইচ ইজ লগ ল্যামডা ইজ সি প্লাস ডি লগ ই। কিন্তু তাহলে আমি দুরকম ফর্ম পেলাম গাইগেনার্টেল ল এবং আরও এগুলো ডিজার এগুলোর সাথে বিভিন্ন রিলেশন ইউজ করে আই ক্যান অলসো অবটেন সাম আদার ফর্মস, এবং সেক্ষেত্রে অবশ্যই মানে দ্য গ্রাফস উইল বি স্ট্রেট লাইন বাট দেখতে অন্যরকম হবে, স্লোপটা নেগেটিভ হবে। আচ্ছা, এইবারে এই রিলেশনটা গ্যামা উনি ইউজ করেছিলেন টু এক্সপ্লেন দ্য ফিনোমেনা অফ কোয়ান্টাম টানেলিং, যেটা পরবর্তীকালে আলফা ডিকে থিওরি গুনার যে থিওরি সেখানে ইউজ হয়েছে সেটা আমরা দেখব। এবং আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে ইকুয়েশনটা ইজ নট ভেরি এক্স্যাক্ট, এর থেকে আরও এক্স্যাক্ট রিলেশন পরে বার করা করেছিলেন। সো নাও লেটস মুভ টু দ্য গ্যামাস থিওরি অফ আলফা ডিকে। আচ্ছা, এইটা এখানে প্রসিড করার আগে আমরা আরেকবার আমরা যে ইকুয়েশনটা বা এখানে যে মেন যে মানে ইকুয়েশন বা রিলেশন যেটা হচ্ছে সেটা দেখি। সেটা হচ্ছে প্যারেন্ট নিউক্লিয়াইট এক্স জেড এ ইজ এমিটিং অ্যান আলফা পার্টিকেল উইচ ইজ এ হিলিয়াম নিউক্লিয়াস Hg2+4, তাহলে অবভিয়াসলি দ্য ডটার নিউক্লিয়াস উইল বি ওয়াই জেড -2 A-4 অ্যান্ড দ্য ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ দিস আলফা পার্টিকেল লাইজ সামওয়্যার বিটুইন 4-9 MeV। So this brings us to a very surprising fact. If I see the behavior of the potential, I mean when the alpha particle is inside the nucleus, it experiences some sort of potential. So let's see the graphical representation of that. So it will, so here we have shown the plot of Vr against R. এবং যখন আলফা পার্টিকেলটা নিউক্লিয়াসের মধ্যে আছে মানে নিউক্লিয়ার রেডিয়াসের মধ্যে তখন ফিল এক্সপিরিয়েন্স আ সাম হট স্কোয়ার ওয়েল টাইপ পোটেনশিয়াল, এবং তারপরে ইট উইল যখন বাইরে বেরোবে তখন ফিল এক্সপিরিয়েন্স আ কুলম্বিক টাইম পোটেনশিয়াল 1/r টাইপ পোটেনশিয়াল। কিন্তু এটা সারপ্রাইজিং, সেটা হচ্ছে যে আলফা পার্টিকেলটা দ্যাট হ্যাজ আ ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ অ্যারাউন্ড 9 MeV and on an average if I see study these sort of potentials they have a maximum height of around 25-30 MeV. So how is it possible je ekta alpha particle jar maximum kinetic energy hocche matro 9 MeV moto, how can it escape a potential barrier which is so high? This is a very puzzling thing. So let's put our thinking caps on now. সো এটার উত্তর আমি কী করে পেতে পারি, মিন হাউ ইজ দিস অ্যাট অল পসিবল? দ্য আলফা পার্টিকল উইচ কামস আউট অফ দ্য পোটেনশিয়াল ওয়েল হ্যাজ এনার্জিস আপ টু ম্যাক্সিমাম 9 MeV ওয়াইল দি হাইট অফ দ্য পোটেনশিয়াল ইজ মাচ মোর। সো হাউ ইজ ইট দ্য আলফা পার্টিকল ইজ এস্কেপিং দ্য পোটেনশিয়াল বেরিয়ার? এবার এই যে পাজলিং প্রশ্নটা, এটার ক্লাসিক্যালি এটার কোনো উত্তর এক্সপ্লেনেশন পাওয়া সম্ভব নয়, কিন্তু from quantum mechanics there is a possible explanation by using the phenomena of quantum tunneling. The quantum tunneling theke jeta bolche seta hocche je particles in quantum mechanics theke amra eta pai seta hocche particles have a wave behavior associated to them ebong shejonno particle er trajectory ta I can replicate that by a wave motion. এবং ইফ আই ডু সাম ভেরি বেসিক ক্যালকুলেশনস ইন কোয়ান্টাম মেকানিক্স আই উইল গেট দ্যাট দ্য ট্রান্সমিশন প্রবাবিলিটি উইল ভ্যারি অ্যাজ ই টু দ্য পাওয়ার -K2L এল ইজ দ্য উইথ অফ দ্য বেরিয়ার অ্যান্ড K2 ইজ গিভেন বাই দিস √2mV -E/H² এভরিথিং উইদিন রুট। সো জর্জ গ্যামো হি ইউজ দিস আইডিয়া অফ কোয়ান্টাম টানেলিং টু দ্য আলফা ডিকে পিকচার,
এবং এটা ইউজ করলে তখনই দ্য আলফা পার্টিকেল ইনস্পাইট অফ হ্যাভিং মাচ লেসার এনার্জি ইট উইল হ্যাভ আ ফাইনাইট প্রবাবিলিটি অফ এস্কেপিং দ্য পোটেনশিয়াল ওয়েল বিকজ উই ক্যান রেপ্লিকেট দি আলফা পার্টিকেল বাই ওয়েভ মেকানিক্যাল সলিউশন। তো যদি সেটা হয় তখন আমি আমার পিকচারটাকে যদি রিড্র করি তাহলে ধরো তুমি এই যে লেট সি দিস, তাহলে আমি এরকম একটা ছবি আই ক্যান রিপ্রেজেন্ট দ্য আলফা পার্টিকেল লাইক দিস, এবং তখন ইন দিস রিজন ইউ সি দ্যাট বাই দ্য ফেনোমেনা অফ কোয়ান্টাম টানেলিং হাউ আই বাই রিপ্রেজেন্টিং দিস অ্যাজ অ মিন বাই অ ওয়েভ আই অ্যাম দ্য আলফা পার্টিকেল ইজ কামিং আউট উইথ এনার্জি ই ওয়ান। সো নাও হাউ ডাজ দিস রিলেট টু দ্য গাইগার নাটেল ল? সেটার জন্য আই হ্যাভ টু টেক টু আলফা পার্টিকেলস, টু ডিফারেন্ট আলফা পার্টিকেলস হ্যাভিং টু ডিফারেন্ট এনার্জিস ই ওয়ান অ্যান্ড ই টু। তাহলে সেই ক্ষেত্রে উইথ দ্য কন্ডিশন যে ই টু গ্রেটার দ্যান ই ওয়ান, তাহলে আমি এবারে আই এম ড্রয়িং দ্য বিহেভিয়ার অফ দ্যাট আলফা পার্টিকেল উইথ এনার্জি ই টু। সো ইট উইল হ্যাভ ইট উইল ইফ আই জাস্ট রিপ্রেজেন্টেড বাই ওয়ে ইট উইল লুক লাইক দিস। তাহলে সেই ক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে যে তখন কিন্তু এখানে দেখো যে আমরা যখন এটা লিখেছিলাম ট্রান্সমিশন প্রবাবিলিটি এক্সপ্রেশনটা লিখেছিলাম, আমরা কী লিখলাম ইট ভ্যারিস ইজ ই টু দ্য পাওয়ার মাইনাস কে টু এল। এলটা কী বললাম? এলটা আমি বলেছিলাম ইজ দ্য উইথ অফ দ্য ব্যারিয়ার। তার মানে যদি উইথ অফ দ্য ব্যারিয়ার বেশি হয় এখান থেকে দেখতে পাচ্ছি তার ট্রান্সমিশন প্রবাবিলিটি কিন্তু কম। এইবারে যখনই আমি দুটো আলফা পার্টিকেল নিচ্ছি ই টু এবং ই ওয়ান রিপ্রেজেন্টেড ই টুটা বেশি ই ওয়ানের থেকে, তখন কিন্তু ই টুটা ইজ এক্সপিরিয়েন্সিং আ লেসার উইথ অফ দ্য ব্যারিয়ার, সেজন্যে ই টুটা কিন্তু আরও সহজে বেরিয়ে আসছে ফ্রম দ্য পোটেনশিয়াল, রাইট? সো উই সি দ্যাট ইফ দ্য ব্যারিয়ার উইথ ইজ ইনক্রিজ দ্য প্রবাবিলিটি অফ দ্য পার্টিকেল টানেলিং থ্রু দ্য ব্যারিয়ার উইল ডিক্রিজ। সো হিয়ার উই সি দ্যাট ইফ ইউ কম্পেয়ার টু ডিফারেন্ট আলফা পার্টিকলস হ্যাভিং টু ডিফারেন্ট এনার্জিস দেন দে এক্সপিরিয়েন্স ডিফারেন্ট এফেক্টিভ পোটেনশিয়ালস। সো ফর দ্য লো এনার্জি আলফা পার্টিকল উইচ হ্যাজ অ্যান এনার্জি ই ওয়ান ইট উইল এক্সপিরিয়েন্স আ পোটেনশিয়াল উইথ অফ ডাব্লিউ প্রাইম, বাট দি হাই এনার্জি আলফা পার্টিকল যেটা পড়ে এঁকেছিলাম ই টু দ্যাট উইল এক্সপিরিয়েন্স আ পোটেনশিয়াল উইথ অফ ডাব্লিউ, এবং ডাব্লিউটা উইল বি লেস ইজ বিকামিং লেস দ্যান ডাব্লিউ প্রাইম। সো উই সি দ্যাট দ্য লো এনার্জি আলফা পার্টিকল এক্সপিরিয়েন্সেস আ ব্যারিয়ার উইথ এফেক্টিভলি গ্রেটার যেটা নিচে আছে দ্যান দ্য উইথ এক্সপিরিয়েন্স বাই আ হাই এনার্জি আলফা পার্টিকল। তাহলে হোয়াট ডু আই কনক্লুড? যে দ্য হায়ার এনার্জি আলফা পার্টিকল হ্যাজ আ গ্রেটার ট্রান্সমিশন প্রবাবিলিটি কম্পেয়ার টু দ্য লো এনার্জি আলফা পার্টিকল। দ্যাট মিন্স দ্য হাফ লাইফ অফ দি হাই এনার্জি আলফা পার্টিকল হ্যাভিং এনার্জি টু উইল বি লেস দেন দ্য হাফ লাইফ অফ দ্য লো এনার্জি ওয়ান হ্যাভিং এনার্জি ওয়ান। সো ইট হোয়াট ডাজ দ্যাট মিন? দ্য আলফা পার্টিকল হ্যাভিং লেস কাইনেটিক এনার্জি উইল টেক আ লঙ্গার অ্যামাউন্ট অফ টাইম পিরিয়ড টু এস্কেপ দ্য পোটেনশিয়াল ব্যারিয়ার, সো ইটস হাফ লাইফ উইল বি গ্রেটার কম্পেয়ার টু দি আদার আলফা পার্টিকল উইচ হ্যাজ হাই কাইনেটিক এনার্জি। দিস ইজ দি এসেন্স অফ গাইগার-নাটেল ল। এবং জাস্ট রিক্যাপ, যেমন একটু আগেই পড়লাম, যেটা আমি এখান থেকে আবার পাচ্ছি সেটা হচ্ছে শর্ট লিভড আলফা পার্টিকলস হ্যাভ গ্রেটার কাইনেটিক এনার্জি ওয়াইল লং লিভড আলফা পার্টিকলস হ্যাভ লেসার কাইনেটিক এনার্জি, অর জাস্ট দ্য সেম স্টেটমেন্ট উইচ ইউ জাস্ট স, আবার এখান থেকে দেখছি যে আলফা পার্টিকলস এমিটেড বাই সাবস্টেন্সেস হ্যাভিং লার্জার ল্যামডা অর শর্টার হাফ লাইফস হ্যাভ লঙ্গার রেঞ্জেস অ্যান্ড ভাইস ভার্সা। সো ভেরি বিউটিফুলি বাই স্টার্টিং ফ্রম দিস কনসেপ্ট আই অ্যাম অ্যাকচুয়ালি এগেন ভিজুয়ালাইজিং দ্য গাইগার-নাটেল ল। তাহলে প্রথমে আমি গাইগার-নাটেল ল থেকে শুরু করলাম, সেইটার বিভিন্ন ফর্মস দেখলাম, সেটার গ্রাফিক্যাল ইলাস্ট্রেশন দেখলাম, তারপরে সেইখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে যে পোটেনশিয়ালটা যখন আলফা পার্টিকেলটা নিউক্লিয়াসের মধ্যে আছে তখন তার পোটেনশিয়ালটা কেমন হবে, তার বাইরে গেলে কেমন হবে, এবং খুব সারপ্রাইজিং ফ্যাক্ট জানলাম যে কী করে এটা হতে পারে যে আলফা পার্টিকেল যার কাইনেটিক এনার্জি অ্যারাউন্ড 4 to 9 MeV, হাউ ইজ দ্যাট এস্কেপিং আ পোটেনশিয়াল অফ 25 to 30 MeV, হাউ ইজ দ্যাট পসিবল? উত্তরটা ক্লাসিক্যালি পাওয়া সম্ভব নয়। সেখানে আমরা কোয়ান্ট গ্যামা যেটা করেছিলেন হি টুক রিসার্চ টু দি ফেনোমেন অফ কোয়ান্টাম টানেলিং, উনি হি অ্যাপ্লাইড দ্য কোয়ান্টাম টানেলিং পিকচার টু দ্য থিওরি অফ আলফা ডিকে। তো সেটাই আমরা তারপর স্টাডি করলাম
বাই পুটিং অফকোর্স বাই পুটিং আর থিঙ্কিং ক্যাপস অন এবং সেটা আমি দেখলাম যে কোয়ান্টাম টানেলিংয়ের ক্ষেত্রে উই স দ্য পিকচার অ্যান্ড স দ্যাট ইকুইভ্যালেন্টলি হাউ উই আর রিপ্রেজেন্টিং দ্য আলফা পার্টিকেল বাই ওয়েভ ওভার হিয়ার এবং তারপরে সেখান থেকে গাইগার নাটেলা পাওয়ার জন্য আমি দুটো আলফা পার্টিকেল নিলাম যেটা দুটো ডিফারেন্ট এনার্জি ই ওয়ান আর ই টু ইটু গ্রেটার দ্যান ই ওয়ান এবং ফ্রম by from that we saw that they are experiencing different heights of the potentials from the expression of the transmission probabilities and ultimately from that we come to the Geiger-Nuttall law that alpha particles emitted by substances jar lambda beshi tar mane half life kom that of longer ranges and vice versa so very beautifully both are related to each other so let's pause here today thank you everyone